আজ সকালে কফি খাবার সময় আমি একটা জোস আর্টিকেল পড়েছি সাইকোলজি টুডে। তারপর সেটা নিয়ে অনেক সার্চ করলাম ডিটেকটিভের মতো। একজন সাইকোলজিস্ট বলেছে উনি জীবনে অনেক ক্লায়েন্টকে কোচ করেছেন, সারা জীবন বহু থিওরি পড়েছেন, কোনোটাই তার নাকি কাজে আসে নাই। তবে ফাইনালি তার একটা জিনিস কাজে এসেছে, যেটা তার সকল ক্লায়েন্টদের জীবন একদম পরিবর্তন করে দিয়েছে। পার্মানেন্ট ওয়েট লসের সলিউশন, যা এক্সট্রিমলি হেল্প করে যে কারো ওয়েট লস করতে। এখন অনেকে বলবেন মন, সাইকোলজি এসব দিয়ে কিভাবে বডি ফ্যাট কমাবো, তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে বুঝবেন না। আর আপনি যদি প্যারাসাইকোলজি চ্যানেল প্রথম খুঁজে পেয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন, কারণ এখানে এমন কিছু ইউনিক জিনিস পাবেন যা আর কোনো দিকে পাবেন না। তাই জ্ঞানের সাগরে ডুব দিন আমাদের সাথে যুক্ত হয়ে। একদিন একজন ফিজিওলজিস্ট 80 কেজির মতো ওয়েট লস করতে চেয়েছিলেন, একদম তার প্রোটিন ইনটেক কেয়ারফুলি লক্ষ্য করে। এমনকি সে সাপ্লিমেন্টও নিত যাতে কোনোভাবেই পুষ্টির কোনো অভাব না হয়। তো প্রথম তার ওয়েট লসটা খালি চোখে বোঝা যেত। এই কারণে মানুষ তাকে প্রচুর প্রশংসা করতে লাগলো, আর প্রশংসা করতে করতে তাকে একদম মাথায় উঠায় নিল। এজন্যই কবি বলেছিলেন, মানুষের কথা শোনা ঠিক না। তো মানুষের প্রশংসা খারাপ কেন, এই প্রশ্নটা এখন সবার। তো এবার আসি আসল ঘটনায়। মানুষ যখন তাকে প্রশংসা করতে করতে এক সময় আর করে না, তখন তার মনের হাড়ি ভেঙে যায়। এইটা আমরা জানতাম, মানে তার মোটিভেশন একদম হারিয়ে যায়। সে বলে, বাপরে বাপ, এই প্রসেস তো অনেক লং, আমাকে দিয়ে এটা একদমই হবে না, মাফ চাই, আমার এত ধৈর্য নাই। ইনফ্যাক্ট তার মনে হয় সে একটা অন্ধকার ম্যানহোলের ভিতরে আছে, যার অন্ধকারের কোনো দিক নেই। এভাবে তার নিজেকে অনেক লো ফিল হতে থাকে। দুর্ভাগ্যবশত সে সাইকোলজিক্যালি নিজেকে আর মোটিভেট করতে পারে না। তারপর সে ইচ্ছা মতো যা পায় তাই খেতে লাগে, আর এতে তার ওয়েট লস গোল একদম শেষ। মানে বুঝলেন, তার এতদিনের কষ্টের ওয়েট লস 2 দিনও লাগে না ওয়েট গেইনে পরিণত হতে। হাই আফসোস। তো অভিজ্ঞতার আলোকে সেই ফিজিওলজিস্ট রিয়ালাইজ করলো যে তার পেশেন্টদের ওয়েট লস প্রসেসের সাথে ধৈর্যশীল হতে শিখতে হবে। আর এই ওয়েট লস প্রসেসটা অনেকটা পিয়ানো শেখা, গিটার শেখা অথবা প্রোগ্রামিং বা নতুন কোনো স্কিল শেখার সাথে তুলনা করতে পারি আমরা। এই স্কিলগুলো কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী শিখতে যদি ব্যর্থ হন, তাহলে এমন পরিবেশ সৃষ্টি হবে যে আপনার ভালো করে আর শিখাই হবে না, মানে ফলাফল কম পাবেন। ওয়েট লসও কিন্তু অনেকটা এমনই। ডক্টর জুডিথ বলেছেন, পার্মানেন্টলি ওয়েট লসের জন্য দরকার নতুন স্কিল শেখার। স্কিলটা হবে এমন যে আপনার জন্য দরকার যেমন ঠিক তেমন ফুড চয়েস করতে শেখা, একটা ফিটনেস ওয়ার্কআউট রুটিন মেনটেন করতে শেখা, স্ট্রেস বা ওভার ইটিং এর সাথে ডিল করা এবং নতুন বডি শেপকে অ্যাকসেপ্ট করতে শিখতে হবে। আগেই খুশিতে লাফালে চলবে না। কিন্তু সমস্যা এক জায়গায়, সেই জায়গায় মানুষ বারবার ভুল করে। সেটা হচ্ছে মানুষ ফোকাস করে ওয়েট লস আর ট্রান্সফরমেশনে, কিন্তু নতুন স্কিল শিখতে কেউই চায় না। তখনই তারা ধৈর্য হারিয়ে ফেলে। কানে রক মিউজিক বাজছে। এখন ফাইনালি সবাইকে বুঝাইতে পারলাম যে অনেক মানুষ শুধুমাত্র ওয়েট লস নিয়ে পড়ে থাকে, যা তাদের উচিত না একদমই। তাদের করা উচিত সেটা হলো স্কিলগুলো মেনটেন করা, মানে আর কি স্কিলগুলো কন্ট্রোল করা। আর এই স্কিলগুলো কন্ট্রোল করলেই ওয়েট লস রেজাল্ট হিসেবে আসবে। তো স্কিলগুলো কি কি? ফুড চয়েস, মাই ফিটনেস প্যাল টাইপ অনেক অ্যাপ পাবেন। সেখানে আপনার ডেইলি ক্যালোরি কত লাগবে সেটা মেপে নেবেন। ওয়েট লস করলে কিছু ক্যালোরি মাইনাস করে খাবার খাবেন, আবার ওয়েট বাড়াইতে চাইলে ক্যালোরি বাড়িয়ে খাবেন। এটা তো কোনো রকেট সায়েন্স না, তাই না? এখন অনেকে বলবে তারা নাকি হাওয়া খেয়ে মোটা। আরে ভাই, হাওয়া খেয়ে মোটা হয় না কেউ। দুনিয়ার সব গরিব মানুষরা চিকন হয় কেন জানেন? তারা খাবার কম পায় বলে। সিম্পল। আপনার ডেইলি ক্যালোরি অনুযায়ী খাবারে প্রচুর পরিমাণে শাক সবজি রাখবেন এবং ফলমূল খাবেন। প্রসেস ফুড, বাইরের খাবার আর চিনিযুক্ত চা একদম বাদ দিয়ে দেন। যারা ক্যালোরি মাপতে প্যারা খান তারা নিজের বডির কথা শুনেন। বডি যখন বলবে ক্ষুধা লাগছে তখন খাবেন। খাওয়ার সময় আস্তে আস্তে খাবেন, কারণ মস্তিষ্ক একটু স্লো, তো তাই দেরি লাগে বুঝতে আপনার পেট ভরছে কিনা।
আর পেট ভরে গেলে খাওয়া বন্ধ করে দেন। ওয়ার্কআউট করার স্কিল শিখতে ভালো ক্যালিস্থেনিক রুটিন ফলো করতে পারেন। যদি জিমে যান তাহলে জিম ট্রেনারের দেওয়া রুটিন ফলো করতে পারেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে একটা আদর্শ বিগিনার ফ্রেন্ডলি ওয়ার্কআউট রুটিন দিয়ে দিব। ইউটিউব দেখে দেখে শিখে সেগুলো প্র্যাকটিস করবেন। স্টার্টটা কিন্তু স্লোলি করবেন, তবে আস্তে আস্তে স্কিলগুলো বাড়াতে হবে এবং ওয়ার্কআউটগুলো কঠিনভাবে করবেন। এই রুটিন সব মাসেল কভার করবে ঠিকই, তবে আপনার কোনো সমস্যা থাকলে দয়া করে অ্যাভয়েড করুন এবং ডাক্তারি পরামর্শ অনুযায়ী ওয়ার্কআউট করুন। নিজের বডির কথা শুনুন সবসময়। যখন রেস্ট নেবার দরকার হয় তখন রেস্ট নিন। ডিলিং উইথ স্ট্রেস, প্রথমেই উপায় খুঁজতে হবে স্ট্রেস কমানোর। এক্ষেত্রে মেডিটেশন বা ভিন্ন টাইপের রিল্যাক্সেশন টেকনিক, বাইনাউরাল বিটস হেল্প করতে পারে আপনার স্ট্রেস কমাতে। প্রিয় মানুষের সাথে টাইম স্পেন্ড করতে পারেন। তাছাড়া স্মোকিং, ওভার ইটিং বা যে কোনো বাজে অভ্যাস অ্যাভয়েড করতে হবে। আপনার স্ট্রেসের কারণগুলো খুঁজেন এবং সেগুলোকে নির্মূল করা শিখেন। নিজের খেয়াল রাখুন, পরিমাণ মতো ঘুম, খাওয়া দাওয়া, গোসল ঠিক রেখে একটি আদর্শ নিউরোলজিক্যাল রুটিন ফলো করতে পারেন। আই বাটনে ক্লিক করলেই ভিডিওটা পেয়ে যাবেন। অ্যাকসেপ্টেন্স অফ নিউ বডি অ্যান্ড লাইফস্টাইল, এটা আসলে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। নিজের নতুন বডিকে অ্যাকসেপ্ট করতে শিখতে হবে আমাদের, কারণ রাতারাতি আমাদের বডি চেঞ্জ করা পসিবল না। যখন নতুন বডি আপনার এক্সপেকটেশনের সাথে মিলবে না, তখনই সাইকোলজিক্যাল হিচকি শুরু হবে। তাই এই স্কিল অর্জন করা জরুরি। যদি না পারেন নিজের বডিকে অ্যাকসেপ্ট করতে, তাহলে কাউন্সিলর বা থেরাপিস্টের কাছে যেতে পারেন। সবসময় পজিটিভ মানুষদের সাথে থাকেন যারা আপনাকে নিয়ে আজে বাজে মন্তব্য করে, তাদের থেকে প্লিজ দূরে থাকুন। তো স্কিলগুলোতে মাস্টার হন, তারপর দেখেন আপনার বডি আপনার কথায় উঠবস করবে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, আর অবশ্যই আপনার প্রিয় মানুষদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। সাইনিং অফ।